ভিডিওতে আমরা আলোচনা করব ইন্ডিয়ান মেট্রো রেলওয়ে সম্বন্ধে। আগের অনেক ভিডিওতে আমরা আলোচনা করেছি ভারতীয় রেল সম্বন্ধে, কিন্তু কখনোই আমাদের চ্যানেলে ভারতীয় মেট্রো রেল সম্বন্ধে আলোচনা করা হয়নি বা বিস্তারিত তোমাদের জানানো হয়নি। আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্য থাকবে যে কিভাবে তোমরা বিনা পয়সায় ইন্ডিয়ান মেট্রো রেলে ট্রেনিং নিতে পারবে এবং সেখান থেকে তোমরা রিক্রুটমেন্ট করতে পারবে। এছাড়াও কিভাবে বা কোন প্রসেসে ইন্ডিয়ান মেট্রো রেলওয়ে রিক্রুটমেন্ট করে সেই বিষয়ে A to Z তথ্য থাকবে এই ভিডিওয়ে। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তার আগে আমি অতসী তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ইয়োর স্টাডি চ্যানেলে। আমরা প্রত্যেকেই ইন্ডিয়ান রেলওয়ে দেখেছি। ইন্ডিয়ান রেলওয়ের যা যা কাজকর্ম থাকে, যেহেতু প্রত্যেক দিন বা আমাদের কোনো না কোনো কাজে ইন্ডিয়ান রেলওয়ের প্রয়োজন হয় বা রেলে যাতায়াতের প্রয়োজন হয়, তো সুতরাং আমরা জানি যে একজন রেল পরিষেবকের কাজ কী কী হয়ে থাকে বা রেলের কী কী কাজ হয়ে থাকে। ঠিক সেরকমভাবে ধরতে গেলে ইন্ডিয়ান মেট্রো রেলওয়ে হচ্ছে মাটির তলা থেকে এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে যায়। ঠিক A to Z যেরকম আমাদের রেল ব্যবস্থার যেরকম কাজকর্ম, ঠিক সেরকমই A to Z কাজকর্ম থাকে এই মেট্রো রেলের। তো সুতরাং কী কী কাজ আমি সেই বিষয়ে বলছি না, তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই জানো। তো চলে আসা যাক একদম পরের পয়েন্টে। দেখো, পরের পয়েন্ট হচ্ছে পদ। এই ইন্ডিয়ান মেট্রো রেলওয়ের কী কী পদ রয়েছে, যদি একটু পদগুলোর দিকে নজর দিই আমরা দেখতে পারবো স্টেশন কন্ট্রোলার, মানে যে স্টেশনটাকে কন্ট্রোল করে। 2 নম্বর ট্রেন অপারেটর, মানে যারা ট্রেন চালায় বা ট্রেনের আরও যে প্রাসঙ্গিক কাজকর্ম থাকে সেই বিষয়টা দেখে। তারপরে দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যারা ম্যানেজার পদে নিয়োগ হয় এবং ম্যানেজার একদম ম্যানেজার নয়, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তারপরে দেখো জুনিয়র ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার পদেও কিন্তু প্রচুর নিয়োগ হয়। তারপরে জুনিয়র ইলেকট্রিশিয়ানস পদেও নিয়োগ হয়, যেহেতু মাটির তলা থেকে যাতায়াত করে সেটা সাধারণত ইলেকট্রিক মাধ্যম, তো সুতরাং ইলেকট্রিশিয়ানের প্রচুর প্রয়োজন হয়। তারপরে দেখো রয়েছে কাস্টমার রিলেশন অ্যাসেসমেন্ট, কাস্টমারের সাথে যে ইন্ডিয়ান মেট্রো রেলওয়ের যে রিলেশনশিপ যারা বজায় রাখে সেই একটা পোস্ট রয়েছে। দেখো তারপরে রয়েছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। দেখো কাস্টমারের সাথে ইন্ডিয়ান রেলওয়ের যে কানেকশন সেটা যারা বজায় রাখে তারা এই ডিপার্টমেন্টে কাজ করে থাকে। তারপরে দেখো জুনিয়র সিভিল, এই পদেও কিন্তু প্রচুর নিয়োগ হয়। তারপরে রয়েছে জুনিয়র মেকানিক্যাল, তারপরে রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, তারপরে রয়েছে ফিটার, ওয়েল্ডার, প্লাম্বার। এই সমস্ত পদগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ইন্ডিয়ান মেট্রো রেলওয়ে নিয়োগ করে। এছাড়া আরও কিছু কিছু পদ রয়েছে, কিন্তু এই পদগুলো বেসিক্যালি খুব নিডি এবং প্রচুর পরিমাণে পদ বেরোয়। তো সুতরাং এই পদগুলো নিয়েই আমি আলোচনা করলাম বা তোমাদেরকে জানিয়ে দিলাম যে ইন্ডিয়ান মেট্রো রেলওয়েতে এতগুলো ভ্যাকান্সি বা এতগুলো পদে নিয়োগ বা নিয়োগটি কিন্তু তারা করে থাকে। তারপরের পয়েন্ট দেখো যোগ্যতা। এক্ষেত্রে তোমাদের একটা কথা বলি, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে কোনো চাকরি পাওয়ার আগে তোমাকে সেই চাকরির জন্য যোগ্য হতে হয়। তো যোগ্যতা তো জানা সবার আগে দরকার। তো এই যে মেট্রো রেল বা ইন্ডিয়ান মেট্রো রেলে যদি চাকরি করতে চাও বা তুমি যদি কর্মরত হতে চাও, তাহলে তুমি মাধ্যমিক পাশেও চাকরি পাবে, তুমি 12 পাশেও চাকরি পাবে এবং তুমি গ্র্যাজুয়েশন পাশেও চাকরি পাবে। কিভাবে পাবে দেখো, এই যে পদগুলো দেখছো এখানে যদি আমি দেখি স্টেশন কালেক্টর, এই পদটার জন্য কিন্তু গ্র্যাজুয়েশনের প্রয়োজন হয়। মানে যত তুমি বড় বড় পদ পাবে সেই পদগুলোর জন্য কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতেই হবে। এক্ষেত্রে একটা কথা বলি, যে কোনো স্ট্রিমের ছাত্রছাত্রীরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তার মানে বুঝতে পারছো, যত হাই র্যাঙ্কের পদ হবে সেখানে তোমাকে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট চাইবে। তারপর একটু নিচু পদে আমরা দেখতে পাবো 12 পাশের ছাত্রছাত্রীরা অ্যাপ্লাই করতে পারবে এবং তার থেকে যে নিচু পদগুলো রয়েছে যেটা সাধারণত আমরা গ্রুপ ডি এর আন্ডারে দেখি, তো সেখানে কিন্তু 10 পাশেও কিন্তু প্রচুর ছাত্রছাত্রী বা প্রচুর স্টুডেন্ট বলো বা প্রচুর মানুষ বলো সেখানে কিন্তু নিয়োগ হয়। তো আশা করি যোগ্যতার ক্ষেত্রে বুঝতে পারলে যে 10 পাস করো, 12 পাস করো কি গ্র্যাজুয়েশন করো, সবার জন্য আলাদা আলাদা পোস্ট রয়েছে, আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে, সেইভাবে কিন্তু মেট্রো রেলওয়ে রিক্রুটমেন্ট করে। চলে এসেছে পরের পয়েন্ট, বয়স। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বয়সের সময়সীমাও দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 18 থেকে 41। এক্ষেত্রে একটা জানিয়ে দিই, এখানে আমরা দেখতে পাই গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই 3টে পদের জন্য আলাদা আলাদা সময়সীমা রয়েছে, কিন্তু মিনিমাম ধরে রাখতে পারো 18 থেকে 41।
এবার একটা কথা জানিয়ে দিই, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে বা ওবিসির আন্ডারে যারা পড়ছো তাদের জন্য কিন্তু বয়সের ছাড় 3 বছর, মানে 41-এর সাথে তোমরা 3 যোগ করে নিতে পারো। আর যারা এসটি এবং এসসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু 5 বছরের বয়সের ছাড় আমরা দেখতে পাই। তার মানে 41-এর সাথে 5 যোগ করে নাও। আর যারা পিডব্লিউডি মানে ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য কিন্তু সেরকমভাবে কোনো বয়সের সময়সীমা নেই। আচ্ছা, এবার চলে আসবো আমরা অ্যাপ্লিকেশন ফিসে। মানে যখন তুমি ফর্মটা বেরোবে, তুমি যখন ফর্ম ফিল আপ করতে যাবে, তার জন্য তুমি যদি জেনারেল কাস্ট বা ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমার কাছ থেকে কিন্তু 450 মানে 450 টাকা নেওয়া হবে। এবং যারা এসটি এবং এসসি ক্যান্ডিডেট রয়েছে তাদের কোনো রকম ফিস দিতে হয় না। আচ্ছা, যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু 250 টাকা ফিস দিতে হয়। তার মানে বুঝতে পারলে, যারা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট তাদের 450 দিতে হচ্ছে, আর যারা এসসি এবং এসটি রয়েছে তারা কিন্তু 250 টাকা করে টাকা দিতে হবে যখন ফর্ম ফিল আপ করবে। পুরো প্রসেস আশা করি এতটা তোমরা বুঝতে পারলে। যদি কোনো কিছু অসুবিধা হয় অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপরে চলে আসি পরীক্ষা পদ্ধতি। আমরা ফর্ম ফিল আপও করে ফেললাম, মানে প্রথমে যোগ্য হলাম, তারপরে ফর্ম ফিল আপ করে ফেললাম, তারপরে জানবো যে পরীক্ষার প্রসেসটা কি, কিভাবে পরীক্ষা দিয়ে আমরা তাড়াতাড়ি পাস করতে পারবো। আমরা পরীক্ষার প্রসেসে দেখবো 3টে ধাপ রয়েছে। প্রথম হচ্ছে রিটেন এক্সাম, তারপরে রয়েছে ইন্টারভিউ বা যেটাকে আমরা ভাইভা বলতে পারি, তারপরে রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশন। আর ডকুমেন্ট ভেরিফিকেশন অতটাও গুরুত্বপূর্ণ নয়, দুটো ধাপ খুব গুরুত্বপূর্ণ। প্রথম রয়েছে রিটেন টেস্ট, তারপরে রয়েছে ইন্টারভিউ। এখানে যদি আমি রিটেন টেস্টের সিলেবাসের কথা বলি তাহলে তোমাদেরকে বলে রাখি, তোমরা খুব ভালো করে ম্যাথ, রিজনিং, জিআই, জিকে, ইন্ডিয়ান হিস্ট্রি, ইন্ডিয়ান জিওগ্রাফি, এই যে বেসিক বিষয়গুলো সেগুলো যদি খুব ভালো করে পড়ে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্যই খুব সুবিধা হবে। তার মানে রিটেন টেস্টে পাশ করার সম্ভাবনা তোমার বেড়ে যাচ্ছে। কোন কোন বিষয়গুলো বললাম আবার বলে দিই, ইংরেজি, ম্যাথ, জিআই, জিকে। ম্যাথের পোর্শনে কিন্তু অ্যারিথমেটিক খুব ভালো করে করবে। জিআই, জিকে, রিজনিং, এই যে বিষয়গুলো, হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, এই বিষয়গুলোই তোমার যদি একদম খুব দারুণ নলেজ থাকে তাহলে কিন্তু তুমি এই পরীক্ষায় পাশ করে যাবে। এরপরে তোর চলে আসবে তোমার ইন্টারভিউ প্রসেস, যেখানে তোমাকে সামনাসামনি বসে ইন্টারভিউ দিতে হবে এবং তোমাকে বোঝাতে হবে যে তুমি ইন্ডিয়ান রেলওয়ের রিক্রুটমেন্টের জন্য কতটা প্রযোজ্য বা কতটা যুক্তিসম্মত বা তোমার চাকরিটা কেন পাওয়া উচিত সেটা কিন্তু তোমাকে তাকে ইন্টারভিউতে বুঝিয়ে দিতে হবে। চলে আসা যাক পরের পয়েন্টে। পরের পয়েন্ট হচ্ছে স্যালারি। দেখো, যে কোনো কাজ করব বা যে কোনো কাজে জয়েন হওয়ার আগে স্যালারিটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে এখানে আমি জানিয়ে দিই, যারা মেট্রো রেলের গ্রুপ বি পদে যুক্ত হবে তারা পাবে 45,000 টাকা, আর যারা গ্রুপ সি এর পদে নিয়োগ হবে তারা পাবে 27,000 টাকা, এবং যারা গ্রুপ ডি এর পদে যুক্ত হবে তারা পাবে 22,000 টাকা। মানে মিনিমাম আমি সব থেকে কম করে বলেছি, এবং তোমরা শুরুতে পাবে। আস্তে আস্তে যত তোমরা দিন যাবে এবং যত তোমার অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবে তুমি, তত তোমার পে স্কেলটাও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এই হয়েছে পুরো স্ট্রাকচার। তোমাদেরকে ভিডিওর শুরুতেই আমি একটা কথা বলে দিয়েছিলাম যে এখানে মেট্রো রেল মানে ইন্ডিয়ান মেট্রো রেলওয়ে কিন্তু ফ্রিতে তোমাদের মানে ছাত্রছাত্রীদের ট্রেনিং করায়, এবং ট্রেনিং করানোর পর কিন্তু সেখান থেকে ছাত্রছাত্রীদেরকেই তারা কিন্তু তাদের কাছে নিয়োগ করে। আর এখানে আরেকটা বেনিফিট রয়েছে, যাদেরকে তারা ট্রেনিং করায় ট্রেনিং চলাকালীনই তারা কিন্তু তাদেরকে হাতে তাদের টাকা তুলে দেয়, বা বলতে পারো হাতে তাদের স্যালারি তুলে দেয়। তো সেক্ষেত্রে স্যালারিটাও কিন্তু খুব ভালো, 7,700 টাকা করে তারা কিন্তু প্রত্যেক মাসে ছাত্রছাত্রীদের স্যালারি দেয়। এক্ষেত্রে একটা কথা বলি, এই যে তোমাদেরকে নেবে ট্রেনিংয়ের জন্য, এটা কিন্তু ইন্টারভিউ বেসিসে। তোমাদেরকে ইন্টারভিউতে তোমরা ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ দিয়ে যদি তোমরা সিলেক্ট হয়ে যাও তাহলেই কিন্তু তোমরা এই ট্রেনিং করার সুযোগ পাবে, এবং ট্রেনিং কমপ্লিট হয়ে গেলে কিন্তু তোমাদেরই চান্স থাকে এই ইন্ডিয়ান মেট্রো রেলে জব পাওয়ার। একটু বিস্তারিত বিষয়টা জেনে নিই। দেখো, এখানে 8 পাসের ছাত্রছাত্রীরা, 10 পাসের ছাত্রছাত্রীরা, 12 পাসের ছাত্রছাত্রীরা এবং যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে তারাও কিন্তু এই ট্রেনিংটা নিতে পারো। এই ট্রেনিংটাকে কিন্তু এক কথায় অ্যাপ্রেন্টিস ট্রেনিংও বলা হয় বা অ্যাপ্রেন্টিসও বলা হয়। তো এই হচ্ছে বিষয়, যারা 8 পাস করেছো, 10 করেছো, 12 করেছো এবং গ্র্যাজুয়েট করেছো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং আমি বললাম প্রত্যেক মাসে তোমরা একটা স্যালারি সিস্টেমে তোমরা ট্রেনিং চলাকালীন টাকা পাবে 7,700 করে। এখানে আমরা দেখব তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশনের জন্য কোনো তোমাদের টাকা দিতে হবে না, এবং কোনো পরীক্ষাও নেই, মানে নো ফিস নো এক্সাম, শুধু ইন্টারভিউ রয়েছে। এবং তোমরা এই যে অ্যাপ্রেন্টিসের জন্য বা এই যে ট্রেনিংয়ের জন্য তোমরা একটা জায়গায় কি করবে, রেজিস্ট্রেশন করে রাখবে। দেখো, ইন্ডিয়ান ওআরজি পোর্টাল মেট্রো রেলওয়ের মানে মেট্রো রেলওয়ে indian.org পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করে রাখলেই কিন্তু তোমরা
তোমরা এইখানে তোমাদের যখন দেখবে যে যখন ফর্ম বেরিয়েছে বা যখন এরা তাদের ট্রেনিংয়ের জন্য ছাত্রছাত্রীদেরকে নিচ্ছে তখন কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো বিষয়টা পুরো বোঝা গেল, বিস্তারিত বিষয়টা কেমন লাগলো বিষয়টা অবশ্যই আমাকে জানাবে, এবং তোমরা কি ধরনের ভিডিও চাইছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটা এত দূর অবধি দেখে থাকলে অবশ্যই একটা লাইক করো, তোমার বন্ধু বান্ধব, তোমার গার্জিয়ানরা বা বড়রা যারা আছে তাদের মধ্যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটা অংশ হতে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরের দিন দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।